ল ব্যারেট রেজিস্টার্ড আইনি প্রতিষ্ঠান। আমরা সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, জেলা কোর্ট, ক্রেতা সুরক্ষা আদালত এবং ভারতবর্ষের প্রভৃতি কোর্টে যে কোনো আইনি সমস্যায় আপনাদের পাশে আমরা সর্বদা। ল ব্যারেট ল ফার্মের তরফ থেকে আজকে যে ভিডিওটা দেখানো হবে সেটা খুবই একটা ইন্টারেস্টিং ভিডিও, তাই জন্য অনুরোধ করা হচ্ছে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য। স্কিপ করলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। আর এই সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে আপনাদের স্ক্রিনে দেখতে কিংবা অন্যান্য সংক্রান্ত ভিডিও জানার জন্য আমাদের কমেন্টস বক্সে কমেন্ট করুন। আর এই সংক্রান্ত যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, যেগুলো 0337960359, 9831149393, 7003431764, 6289768070, কিংবা ইমেল যেটা রয়েছে lawbarrett007lawfarm@gmail.com সঙ্গে যোগাযোগ করতে পারেন কিংবা অফিসেও ডাইরেক্ট যোগাযোগ করতে পারেন। নমস্কার, ল ব্যারেট ল ফার্মের তরফ থেকে আজ এই যে ইনফরমেটিভ ভিডিওটা আপনাদের সামনে করা হচ্ছে সেটা পুরোটা দেখার জন্য অনুরোধ করা হচ্ছে। আজ যে বিষয় সেটা হলো বন্দে ভারত অতীত, এবার বাংলায় আসতে চলেছে হাইড্রোজেন ট্রেন, কবে হবে শুরু, দিনক্ষণ, এই সমস্ত সব কিছু নিয়েই আপনাদের সামনে প্রতিবেদন। আমাদের কাছে যে ইনফরমেশন সেই হিসেবে কয়েকদিন আগে মোদী সরকার হাইড্রোজেন ট্রেন নিয়ে বড়সড় ঘোষণা করেন। সারা বিশ্বকে তাক লাগিয়ে দিয়ে চলতি বছরই হাইড্রোজেন ট্রেন চালানোর পুরো প্রস্তুতি নিয়েছে সরকার। এমনকি আগামী ডিসেম্বরই ছুটতে পারে সেই ট্রেন। খবর আসছে বাংলার কপালেও এরকম একখানা ট্রেন জুটতে পারে। দেশের বাজেটে বিশেষ জোর দেওয়া হয়েছে গ্রিন এনার্জির উপর, আর সেক্ষেত্রে ধোঁয়াহীন হাইড্রোজেন ট্রেন উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। দেশের সমস্ত পুরাতন ট্র্যাকগুলোতে, অর্থাৎ যেখানে স্টিম ইঞ্জিন চালানো হয় সেখানে দেখা যাবে এই ট্রেনগুলি। এদিকে এক্ষেত্রে সাফল্য পেলে ভারত হবে বিশ্বের তৃতীয় দেশ যারা এরকম ট্রেন চালাবে। উল্লেখ্য তালিকায় শীর্ষস্থানে রয়েছে জার্মানি এবং দ্বিতীয় স্থানে রয়েছে চীন। এমতো অবস্থায় 2023 সালেই এই ট্রেন শুরু করার চিন্তাভাবনা করেছে সরকার। রেলের ইন্ডিয়ান রেলওয়েজের পরিকল্পনা অনুযায়ী বিভিন্ন হেরিটেজ সাইটে এই ট্রেন চালানো হবে। দার্জিলিং হিমালয়ান রেলওয়ে, নীলগিরি মাউন্টেন রেলওয়ে, কালকা সিমলা রেলওয়ে সহ বিভিন্ন ন্যারো গেজ যে রেলপথ রয়েছে সেখানে চলবে এই ট্রেন। এর আগে দেশের রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব বলেন, রেল যে গো গ্রিন কর্মসূচি নিয়েছে তা সবার আগে চালু হবে হেরিটেজ রুটগুলিতে। সবচেয়ে বড় ব্যাপার, এক্ষেত্রে ইলেকট্রিক অথবা ডিজেল চালিত ইঞ্জিনের থেকে কম খরচ হবে এই হাইড্রোজেন ট্রেনে। এই বছরের বাজেটে আরও বেশি বন্দে ভারত চালানোর পরিকল্পনা নিয়েছে সরকার। গত 2 বছরে রেলের খাতে বরাদ্দ বেড়েছে বেশ খানিকটা। এছাড়া অমৃত ভারত স্টেশন প্রকল্পে বরাদ্দ বাড়ানোর কথা ভাবছে সরকার। বাজেটের পরিকল্পনার উপর বিনিয়োগ বেড়েছে 120%। কেন্দ্রীয় বাজেট ইতিহাসে বাজিমাত করেছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবের মন্ত্রণালয়। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের বার্ষিক খাতায় ভারতীয় রেলের জন্য বরাদ্দ হয়েছে 2,40,000 কোটি টাকা, যা ভারতের ইতিহাসে রেলের পাওয়া সর্বোচ্চ বরাদ্দ। শুধু তাই নয়, এই বরাদ্দ কেন্দ্রে মোদি জমানা শুরু হওয়ার আগে রেলের পাওয়া বরাদ্দের প্রায় 9 গুণ। অর্থমন্ত্রকে বিপুল পরিমাণ বরাদ্দ করায় যখন আত্মবিশ্বাস তুঙ্গে রেলমন্ত্রীর, সেই প্রেক্ষাপটে রাজ্য পশ্চিমবঙ্গেও রেল খাতে নজিরবিহীন বরাদ্দ করল কেন্দ্রীয় মোদী সরকার। শুক্রবার নয়াদিল্লির রেল ভবনে সাংবাদিক সম্মেলনে বসে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব দাবি করলেন, আগামী 2023-2024 অর্থবর্ষে বাংলার জন্য বরাদ্দ হয়েছে 11,970 কোটি টাকা, যা কিনা এক সর্বকালীন রেকর্ড। তবে এখানেই একটি উল্লেখনীয় টুইট রেখে দিয়েছেন রেলমন্ত্রী। মনে করা হচ্ছে রাজ্যের জন্য এটি একটি শর্তসাপেক্ষ বরাদ্দ।
রাজ্য তার তরফে যথাযথ সহযোগিতার হাত বাড়িয়ে না দিলে এই বিপুল পরিমাণ টাকা আদৌ বরাদ্দ হবে কিনা তা নিয়ে সন্দিহান বিশেষজ্ঞ মহলের একাংশের। এক্ষেত্রে উল্লেখ্য 2009 থেকে 2014 অর্থবর্ষের ইউপিএ জামানায় রেলের জন্য ধার্য বাজেট ছিল 4,380 কোটি, যার তুলনায় প্রায় 3 গুণ বৃদ্ধি পেল এবারের রেল বাজেট। প্রসঙ্গত, রেল প্রকল্পের জন্য খাতায় কলমে বাংলার জন্য রেকর্ড পরিমাণ 11,970 কোটি টাকা বরাদ্দের কথা বলা হলেও শেষ পর্যন্ত কতটা টাকা প্রদান করা হবে বাংলার রেল প্রকল্পের জন্য সেই বিষয়ে সন্দেহ থেকেই যাচ্ছে। কারণ শুক্রবার দিল্লিতে রেল ভবনে বসে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব সত্যসাপেক্ষ অর্থ বণ্টনের আভাস দিয়েছেন। তার কথায়, পিঙ্ক বুকে যে পরিমাণ টাকা বরাদ্দের কথা বলা হোক না কেন, প্রকল্পের অনুমোদনের জন্য সেই বরাদ্দের কথা জানানো হয়। বাস্তবে এই বরাদ্দ বণ্টন নির্ভর করবে রাজ্য সরকারের সক্রিয়তার উপরে। রাজ্য সরকার কতটা সহযোগিতা করবে, কিভাবে আমাদের সাহায্য করবে রেল প্রকল্পের ক্ষেত্রে, তার উপরই নির্ভর করবে প্রকল্পের খাতে বরাদ্দ অর্থ প্রদান। তিনি এও বলেন, পশ্চিমবঙ্গের সরকারের সহযোগিতার পরেই আমরা প্রকল্পের কাজে দ্রুততা আনতে পারব। আমাদের দিক থেকে আমরা তৈরি, এখন রাজ্যকে এগিয়ে আসতে হবে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এদিন নয়াদিল্লিতে বলেন, প্রধানমন্ত্রীর নীতি অনুযায়ী আমরা সবকা সাথ সবকা বিকাশ এর সঙ্গেই চাই সবকা প্রয়াস। এটা খুবই গুরুত্বপূর্ণ। কোনো জায়গারই উন্নয়ন সম্ভব নয় সংশ্লিষ্ট রাজ্যের সক্রিয় সহযোগিতা ছাড়া। পশ্চিমবঙ্গের রেল পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকারের সহযোগিতা চাই আমরা। প্রকল্প সংক্রান্ত জমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যা, আইন শৃঙ্খলার সমস্যা এবং পরিকাঠামো সংক্রান্ত সমস্যা মেটানোর জন্য আমরা রাজ্য সরকারের সহযোগিতা চাই। অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী বলেছেন, প্রধানমন্ত্রীর আদর্শেই ভর করে উন্নয়নের ক্ষেত্রে কোনো বিভেদ, কোনো রাজনীতিকরণ করা হয় না। সবারই বিকাশই আমাদের লক্ষ্য। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এর মন্তব্য প্রসঙ্গে পরে রেল মন্ত্রকের উচ্চপদস্থ আধিকারিকদের প্রশ্ন করা হলে তাদের সূত্রে দাবি করা হয়েছে, এবার বাংলার রেল প্রকল্পের জন্য রেকর্ড পরিমাণ অর্থ বরাদ্দ করা কথা বলা হলেও পশ্চিমবঙ্গ সরকার প্রতিটি রেল প্রকল্পের ক্ষেত্রে কতটা সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে তার উপর নির্ভর করে প্রকল্পের খাতে অর্থ বরাদ্দ বণ্টনের বিষয়টি। এর পাশাপাশি চলতি বছরের শেষে হাইড্রোজেন ট্রেন তৈরির কাজ শেষ হয়ে যাবে। প্রথমেই দার্জিলিং এবং কালকা সিমলা রুটে চলবে এই হাইড্রোজেন ট্রেন। অশ্বিনী বৈষ্ণব রেলমন্ত্রী বলেন, বন্দে ভারতের পরেই প্রধানমন্ত্রীর নয়া উচ্চস্তরীয় উদ্যোগে হাইড্রোজেন ট্রেন। উত্তরবঙ্গের হেরিটেজ রুটে দার্জিলিং পর্যন্ত চলবে এই হাইড্রোজেন ট্রেন। উপকৃত হবেন উত্তরবঙ্গের মানুষ। পাশাপাশি শহর কলকাতার পাশাপাশি বন্দে মেট্রো চলবে উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর ও জেলার মধ্যে। এদিন রেল তহবিলের সংক্রান্ত যা কিছু সমস্যা ছিল, প্রধানমন্ত্রীর সহযোগিতায় এখন সেই সমস্যা মিটে গেছে বলে দাবি করেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তিনি বলেন, এখন আমাদের কাজ করে দেখাতেই হবে। এরই সঙ্গে দেশের বিভিন্ন প্রান্তের স্টেশনে এবার শুরু করা হবে জন সুবিধা স্টোর্স, যেখানে নিত্য প্রয়োজনীয় সব জিনিস পাওয়া যাবে। চলতি বছর বিভিন্ন রেল স্টেশনে 500 থেকে 1000 এমন দোকান খোলার পরিকল্পনা আছে রেল মন্ত্রকের। এই দোকানগুলির সঙ্গে যুক্ত করা হবে জন ঔষধিকেও, জানান রেলমন্ত্রী। অশ্বিনী বৈষ্ণব এও বলেন, প্রধানমন্ত্রীর স্বপ্ন ভবিষ্যতে এক একটি রেল স্টেশন এক একটি শহরের পরিচায়ক হয়ে উঠবে। 2047 সালের মধ্যে দেশের সাধারণ মানুষ শুধু উন্নত মানের রেল পরিষেবাই নয়, জীবন ধারণের যা কিছু প্রয়োজনীয় সামগ্রী বা উপকরণ তা সবই রেল স্টেশন থেকে পাওয়া যাবে। সমস্যা লাঘব হবে সাধারণ মানুষের। এদিন রাজ্যের 93টি স্টেশনের জরুরি সংস্কার এবং পরিকাঠামো উন্নত করা হবে বলেও জানান রেলমন্ত্রী। এছাড়া ইতিমধ্যেই রাজ্যের 74টি স্টেশন ওয়ান প্রোডাক্ট স্টল দেওয়া হয়েছে, যার ভূয়সী প্রশংসা করেন অশ্বিনী বৈষ্ণব। অর্থমন্ত্রী জানান, বন্দে ভারত এক্সপ্রেস আগে শুধু রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি তৈরি করা হতো, এই রেলের সংখ্যা বাড়ানো হচ্ছে। এবার বন্দে ভারত মেট্রো তৈরি হবে, আগামী বছর সেটা আনা হবে। আগে প্রতিদিন 4 কিলোমিটার লাইন তৈরি হতো, এখন 12 কিলোমিটার করা হচ্ছে। বাজেটে বন্দে ভারত এক্সপ্রেসের সম্পর্কে বিশেষ ঘোষণা, বুলেট ট্রেন ও হাইড্রোজেন ট্রেন নিয়েও একাধিক ঘোষণা করেছেন অর্থমন্ত্রী। বন্দে ভারত এক্সপ্রেস চেন্নাইয়ের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরি ছাড়াও এবার তৈরি হবে লাতুর, সোনিপত ও রায়বেরিলিতে।
বুলেট ট্রেন মহারাষ্ট্রের রাজনৈতিক কারণে জমি মেলেনি। এখন রাজনৈতিক স্থিতি বদল হওয়ার সেই অনুমতি মিলেছে, তাই বুলেট ট্রেনের কাজ দ্রুত হবে। চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই দৌড় শুরু করবে হাইড্রোজেন ট্রেন। ভারত গৌরব ট্রেন, যা ট্যুরিজম সার্কিটের জন্য ধর্মীয় স্থান সংক্রান্ত করে এমন একটি ট্রেন, আরও 6টি নয়া রুটে চলবে। 1275 স্টেশন রিডেভেলপমেন্ট কাজের জন্য অর্থ বরাদ্দ হয়েছে। পিএম গতিশক্তি প্রকল্পের কাজ হচ্ছে। আগে আইটি বিভাগ আলাদা আলাদা কাজ করত, এখন তারা এক হয়ে প্রকল্পের কাজ করছে। এর ফলে অনুমোদন পাওয়া সহজ হয়েছে। বড় প্রকল্প 1 মাসের মধ্যে এবং ছোট প্রকল্প কদিনের মধ্যেই চলে আসছে। এই ব্যবস্থা এবার জোনাল লেভেলেও করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফলে সিগন্যালিং ও রেলের পরিকাঠামোর কাজ করতে সুবিধা হবে। অর্থমন্ত্রী জানান, বন্দে ভারত এক্সপ্রেস আগে শুধু রেলের ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরিতে তৈরি করা হতো। এই রেলের সংখ্যা বাড়ানো হচ্ছে এবং এবার বন্দে ভারত মেট্রো তৈরি হবে। আগামী বছর সেটা আনা হবে। আগে প্রতিদিন 4 কিলোমিটার তৈরি হতো, এখন 12 কিলোমিটার করে করা হবে লাইন। এটা 16 কিলোমিটার করা হচ্ছে। পরিকাঠামো বাড়ানো হচ্ছে। সুপার ক্রিটিক্যাল ও ক্রিটিক্যাল প্রজেক্ট কাজ শেষ করাই লক্ষ্য। কোভিড অতিমারি পরবর্তীকালে এবারের বাজেট এমনিতেই গুরুত্বপূর্ণ। সংসদে বাজেট ভাষণ পেশ করার সময় অর্থমন্ত্রী নিজে এক অমৃতকালের প্রথম বাজেট বলে উল্লেখ করেন। প্রকৃতপক্ষে এটি নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীত্বে দ্বিতীয় দফার সরকারের শেষ পূর্ণ বাজেট। 2016 সাল থেকেই রেলের পৃথক বাজেট পেশ করার রীতি বন্ধ হয়ে গিয়েছে। নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন সরকারই পৃথক রেল বাজেট পেশ না করার সিদ্ধান্ত নিয়েছেন। শেষবারের মতো পৃথক রেল বাজেট পেশ করেছিলেন তৎকালীন রেলমন্ত্রী সুরেশ প্রভু। বর্তমানে ভারতীয় রেলকে ঢেলে সাজাতে একাধিক পরিকল্পনা নিয়েছেন কেন্দ্র। বুলেট ট্রেন চালানো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর স্বপ্ন। থ্যাংকিং ইউ অল। ল ব্যারেটের তরফ থেকে আজ যে ভিডিওটা দেখানো হলো সেটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা এবং প্রচুর শেয়ার করুন, যাতে করে অন্যান্যরাও দেখে উপকৃত হয়। এই সংক্রান্ত আরও যদি ভিডিও দেখতে চান, কিংবা ইনফরমেটিভ ভিডিও, কিংবা লিগাল অ্যাওয়ারনেসের উপর যে ভিডিওগুলো আমরা আপলোড করি সেগুলো দেখতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এবং যদি অন্যান্য বিষয় জানার থাকে কিংবা এই বিষয়ে জানার থাকে কিছু, তাহলে কমেন্টস বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।